এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপনার? মোহাম্মদ আবু তাহের। বাড়ি কুমিল্লা সদর দক্ষিণ। আমার এখানে কেন আসছিলেন? এখানে আসলে আমার পাটা নিয়ে। হ্যাঁ, পায়ে কি সমস্যা হইতো? পাটা আমার অবশ্যই যেত। অবশ্যই হাঁটতে পারতাম না। হ্যাঁ, রাতে সব ঘুমাইলে সকালে উঠতে ব্যথা কষ্ট হইতো, ব্যথা করতো। তাই আমরা আপনাকে 2 দিন চিকিৎসা দিয়েছি, গতকালকে এবং পরশুদিন এবং আজকে 2 দিন চিকিৎসা দেওয়ার ফলে গত রাতে যে আপনি ঘুমাইছেন, তার আগে রাতে ঘুমাইছেন, যে সমস্যাটা হইতো সেটা কতটুকু হয়েছে? ইনশাআল্লাহ আগে থেকে অনেক 50% ইমপ্রুভমেন্ট হয়েছে 2 দিনে। 2 দিনে না একদিনে 50% হয়েছে। আজকের একদিন 2 দিন হইলে ওনার চিকিৎসা শেষ হয়েছে। এটা আর কিন্তু উঠান সোজা, উঠান উঠান বাবা দিয়া আপনি নামাজ পড়েন, এই কারণে আমরা নামাজ পড়াটা দেখাইলাম না, যেটা আপনি নামাজ পড়তে পারেন যেহেতু শ্রদ্ধা দিয়ে, সুতরাং এটা দেখাইলাম না। অপরদিকে যে আপনাকে যে নাসির মিয়া এখানে নিয়ে আইলো এই রোগটা নিয়ে, যেটা কি আপনার রোগটা কি করতো? অবশ্যই না, আপনার হলো হিপ জয়েন্ট ফ্রিজ হয়ে যায়। ফ্রিজ, এই যে এখানে যে একটা বল আছে, এখানে একটা বল আছে, এই বলটা ফ্রিজ হয়ে যায়। এই রোগটার নাম হলো অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস। আপনারা যারা যেখান থেকে এই ভিডিও দেখেন না কেন, আমরা বলবো আপনি রাত্রে ঘুমাইছেন ভালো মানুষ, সারাদিন কাজকর্ম করছেন, কোনো ব্যথা নেই অবস্থায় ঘুমাইছেন ভালো মানুষ, ঘুম থেকে উঠতে কষ্ট হইতেছে কেন? হইলো কেন? প্রথম দিন যখন কষ্ট হবে তখন আমাদের কাছে চলে আসছে, কি হয়? তাড়াতাড়ি ভালো হয়, অনেকগুলো ব্যথার থেকে আপনি বেঁচে যাবেন। প্যান্টিসোলন এবং মিথাইল প্যান্টিসোলন কখনো সেবন করাবেন না, সেবন করা থেকে বিরত থাকবেন। এইটা হিপ জয়েন্ট আটকায়, হিপ জয়েন্ট নষ্ট করে। গ্রামের ডাক্তারদের কাছ থেকে এইসব ওষুধ কিনে খাবেন না, এগুলো খাওয়ার ঠিক না। ব্যথার ওষুধ যদি বেশি হয়ে থাকে একটা প্যারাসিটামল অথবা একটা টোফেনাক 50 খেতে পারেন, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আপনি এখানে ফ্রিজ হয়ে যাচ্ছে, যার কারণে কোমরে ব্যথা হয়, পা অবশ হয়ে যায়, পা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এখন বন্ধ হয় কিনা? এখন ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। খুশি তো? ইনশাআল্লাহ।